হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে মেডিসিনটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবাম। তাহলে জেনে নিই এর লক্ষণগুলি কি কি। সাধারণত এই মেডিসিনের ক্ষেত্রে দেখা যাবে ড্রাইনেস, যেমন জল পিপাসা থাকবে, জিভটা তার শুকনো থাকবে, হাড় স্টুল, হার্ড কাফ, এগুলোই মেন লক্ষণ। দেখা যাক কোন কোন ক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। প্রচণ্ড মাথা ব্যথা, মাথা মনে হয় ফেটে যাবে, নড়লে চড়লে মাথা ব্যথার বৃদ্ধি, চুপচাপ শুয়ে থাকলে আরামবোধ, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। এছাড়া ঠান্ডা, কাশিটা প্রচণ্ড শুষ্ক, সহজে কফ উঠতে চায় না, অনেক কষ্টে যদিও বা কফ ওঠে, সেটা হালকা হলুদ রঙের এবং রোগী কাশবার সময় হাত চেপে বুক ধরে নিয়ে কাশে, মাথা ব্যথাও থাকবে কাশির সঙ্গে, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। এছাড়া সব রোগ লক্ষণের সঙ্গেই দেখতে হবে যে তার জিভটা শুষ্ক আছে কিনা, জল পিপাসা আছে কিনা, তার স্টুলটা হার্ড কিনা, কাফ যেটা সেটা হার্ড কিনা, এই সব সিমটমগুলো মিলিয়ে তবেই আমরা এই মেডিসিনটি ব্যবহার করব। এক্ষেত্রে পোটেন্সি 30-200 খুব ভালো কাজ করে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের